আজ চমৎকার ঠান্ডা পরিবেশ, তাই পাখিকে সফট ফুড খেতে। ডিম ওদের খুবই প্রিয় খাবার। প্রচণ্ড গরম, তাই পাখিকে ডিম খাওয়াতে পারি না। ভয় হয় যদি পাখি মারা যায়। সারা শীত জুড়েই ওদের জন্য ছিল ডিমের ব্যবস্থা, দিনও বাদ যায়নি। তাই তো ওদের ডিম এত প্রিয়। পাখির প্রতি অবিচল ভালোবাসা চিরকাল থাকুক আপনাদের মাঝে। আর আমার পাখিগুলোর জন্য একটা লাইক দিবেন প্লিজ, শেয়ার করুন।